Welcome. Today's topic is sentence connectors. A student's life is the best time in life. Almost every student is free from cares of life. Student life হচ্ছে জীবনের শ্রেষ্ঠ সময় যেহেতু since almost every student is free from cares and anxieties, যেহেতু প্রায় প্রত্যেক ছাত্রই জীবনের উদ্বেগ দুশ্চিন্তা থেকে মুক্ত, তাই এটাই জীবনের শ্রেষ্ঠ সময়। He has nothing to do but study, or he has nothing to do without study. পড়াশোনা ছাড়া তার কিছু করার নাই। As a student, being a student, একজন ছাত্র হিসেবে বা একজন ছাত্র হওয়ায়, being a student, ছাত্র হওয়ায়, he should read novels. সে বই পড়বে, ম্যাগাজিন পড়বে, নিউজ পেপারস পড়বে পাঠ্য বইয়ের পাশাপাশি, along with textbooks. Welcome. Globalization is a term which is commonly used by man. বিশ্বায়ন হচ্ছে একটি টার্ম যেটি লোকজন কর্তৃক কমনলি ব্যবহৃত হয়। which is দিতে পারি আমরা, that is দিতে পারি, which is, which অথবা that is commonly used by man. আচ্ছা, it is a process of expanding trade and commerce all over the world, creating a borderless market. আচ্ছা, তাহলে আমরা বলতে পারি এখানে ইনফ্যাক্ট অথবা ইনডিড, বাস্তবিক। ইনফ্যাক্ট বস্তুত, ইনডিড বাস্তবিকই। ইট ইজ এ প্রসেস অফ এক্সপান্ডিং, এক্সপান্ড মানে হচ্ছে বিস্তার করা, এক্সপান্ডিং ট্রেড অ্যান্ড কমার্স অল ওভার দ্য ওয়ার্ল্ড, ক্রিয়েটিং এ বর্ডারলেস মার্কেট। ওকে, আচ্ছা, গ্লোবাল ডেভেলপমেন্টের জন্য আমরা দিতে পারি ফর গ্লোবাল ডেভেলপমেন্ট, অথবা দিতে পারি আমরা বিকজ অফ গ্লোবাল ডেভেলপমেন্ট উই হ্যাভ কনকার্ড দ্য টাইম, আমরা সময়কে জয় করেছি, অ্যাজ ওয়েল অ্যাজ, এবং ডিস্টেন্সকে জয় করেছি। টাইম অ্যান্ড ডিস্টেন্সও আমরা বলতে পারি, অ্যান্ডও দিতে পারি, শুধু অ্যান্ড ডিস্টেন্স। তারপর we can learn what is happening in the farthest corner of the world. আচ্ছা, এখানে কি দিতে পারি? সময়কে জয় করেছি আমরা, দূরত্বকে জয় করেছি। মোরওভার, অধিকন্তু, উই ক্যান লার্ন, আমরা শিখতে পারি। কনসিকুয়েন্টলি দিতে পারি আমরা, কনসিকুয়েন্টলি, বা অ্যাজ এ রেজাল্টও আমরা দিতে পারি, অ্যাজ আ রেজাল্ট। উই ক্যান লার্ন, আমরা শিখতে পারি হোয়াট ইজ হ্যাপেনিং ইন দ্য ফার্দেস্ট কর্নার অফ দ্য ওয়ার্ল্ড, পৃথিবীর দূরবর্তী প্রান্তে কী হচ্ছে সেটাও আমরা শিখতে পারি, জানতে পারি। এখানে আমরা জানতে পারি বঙ্গানুবাদ করলে সুন্দর হবে।